তো আপনারা একবার এরকম হট করে অচমকা মারলে কিন্তু একবার পাল্টি মেরে দিবে। আপনাদের কী করতে হবে, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওটা বিগিনারদের জন্য। তো আমি বেশিরভাগ বিগিনারদের জন্য ভিডিওটা বানাই, কারণ যারা নতুন নতুন বাইক চালানো শিখছেন, নতুন নতুন বাইক কিনেছেন, তাদের ভিডিওগুলো খুব কাজে লাগে। তো আজকের ভিডিও বিষয়টা কি, আজকে আপনাদেরকে যেটা শেখাবো সেটা হলো আমরা স্পিডে থাকাকালীন, মানে হাই স্পিডে আমরা ব্রেক কীভাবে করব বাইকটাকে থামানোর জন্য, সেটা কিন্তু শেখার বিষয়। কারণ অনেক সময় কী হয়, হাই স্পিডে থাকাকালীন আমরা কিন্তু ভয় পেয়ে যাই এবং উল্টোপাল্টা ব্রেক করার ক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু পড়ে যেতে পারেন বা একটা বড় সড়ো দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে যেতে পারে। তো সেটার জন্য আমি ভিডিওটা আজকে শ্যুট করছি যে হাই স্পিডে ব্রেক করার নিয়ম কী রয়েছে। তো চলুন আপনাদেরকে পুরোপুরি শিখিয়ে দিই। আর এরকম টাইপের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিতে একেবারে ভুলবেন না। আর যারা এখন ইনস্টাগ্রামে ফলো করেননি, অবশ্যই ইনস্টাগ্রাম আইডির উপরে দেওয়া আছে, ফলো করতে। চলুন এবার আমরা মেন ভিডিও টপিকে চলে যাই, এবার আমরা শিখে নেই। তো বন্ধুরা, সবার প্রথমে আমাকে যেটা করতে হবে সেটা হলো আমাকে বাইকটাকে একটু স্পিডে উঠাতে হবে, না হলে বলবেন অনেকে যে আপনি নিজেই স্পিডে উঠালেন না আর আমাদের কী শেখাবেন। তবে বেশি স্পিডে হলে কি সাউন্ডটা আপনারা ভালো বুঝতে পারবেন না, সেই জন্য আমি বেশি স্পিডে দেখাই না। তবুও মোটামুটি আমি একটা স্পিডে যাই, যেটাতে মোটামুটি একটা স্পিড হলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের হচ্ছে ব্রেক করার সঠিক নিয়মটা কী রয়েছে। তো চলুন আমি এখন স্পিডে যাচ্ছি। তখন কত আছে আমার বাইকের স্পিড আছে 40-এর উপরে আছে, হ্যাঁ 45। আমি একটু আরও একটু স্পিডে নিয়ে নিই। তো মোটামুটি আমার বাইকের এখন স্পিড 70-এর উপরে, আর এটা মোটামুটি একটা স্পিড বলা যায়, হাই স্পিড মোটামুটি 70-এর উপরে যেহেতু আমার বাইকের স্পিডটা রয়েছে। তো এই সময় আমার আচমকা ব্রেক করতে লাগবে বা আমাকে এই সময় ব্রেক করার প্রয়োজন হবে। তো সবার প্রথমে আপনারা কী করবেন, এরকম স্পিড থাকাকালীন দেখুন আমার মোটামুটি 72-73-এ যাচ্ছে। তো সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হলো আপনাদেরকে অ্যাক্সিলারেটরটা একেবারে ঢিল দিয়ে দিতে হবে। কোনো সময় ক্লাস ধরবেন না, এরকম স্পিড থাকাকালীন অ্যাক্সিলারেটরটা একেবারে ঢিল দিয়ে দিলেন। দেওয়ার পর আপনাদের সবার প্রথমে কী করতে হবে, আপনাদের পা ব্রেকটাকে হালকা হালকা প্রেস করতে হবে। প্রেস করার সাথে সাথে আপনাদের দুটো আঙ্গুল দিয়ে বা আপনাদের 3টে আঙ্গুল দিয়ে, সবথেকে ভালো হয় 2টো আঙ্গুল দিয়ে আপনাদের রিস্ট ব্রেক এখন প্রত্যেকটা বাইকেরই থাকে যেহেতু। তো আপনাদেরকে 2টো আঙ্গুল দিয়ে আস্তে আস্তে এই অ্যাক্সিলারেটর ছেড়ে দিয়ে 2টো আঙ্গুল দিয়ে আস্তে আস্তে আপনাদেরকে হ্যান্ড ব্রেক এবং পা ব্রেকটা প্রেস করতে হবে 50-50 করে, ঠিক আছে? আমি আরেকবার আপনাদের বুঝিয়ে দিই। তো প্রথম যেটা কাজ হবে সেটা হলো অ্যাক্সিলারেটর ছেড়ে দেওয়া, আর অ্যাক্সিলারেটরটাকে আমরা ইঞ্জিন ব্রেক বলে থাকি, ঠিক আছে? যখনই আপনি অ্যাক্সিলারেটর ছেড়ে দেবেন তখন কিন্তু অটোমেটিকলি আপনাদের বাইকের যে স্পিডটা একটু কিন্তু কমতে থাকবে, ঠিক আছে? কমতে থাকলো। এইবার কথা হলো কি, যখন আপনার এরকম স্পিডটা কমে গেল, তারপরে আপনারা যখন পা ব্রেকটা হালকা করে প্রেস করবেন, তারপরে আপনারা কী করবেন, হাত ব্রেকটা হালকা হালকা করে প্রেস করতে থাকবেন, ঠিক আছে? একবার দাবিয়ে প্রেস করবেন না, হজ করে। আপনারা কী করবেন, হালকা হালকা প্রেস করবেন, মানে এরকম ধীরে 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 প্রেস করবেন, বা আপনার হালকা করে প্রেস করলেন ছেড়ে দিলেন, আবার প্রেস করলেন ছেড়ে দিলেন, এরকম করতে পারেন। মানে জোরে জোরে না, খুব আস্তে আস্তে। ডিস্ক ব্রেক যেহেতু থাকে প্রত্যেক বেশিরভাগ গাড়ির এখন ডিস্ক ব্রেক থাকে, তো সেই জন্যই বললাম। তো আপনারা একবার এরকম হট করে অচমকা মারলে কিন্তু একবার পাল্টি মেরে দিবে। আপনাদের কী করতে হবে, হালকা করে এরকম আস্তে আস্তে ছেড়ে দেবেন, আবার ধরলেন আবার ছেড়ে দিলেন, আবার ধরলেন আবার ছেড়ে দেবেন। এখন দেখবেন আপনার বাইকটা কিন্তু ধীরে ধীরে থেমে যাচ্ছে, এতে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর এবিএস থাকলে তো আরও কোনো সমস্যা নেই, আপনাদের ভয়ে কোনো কারণই নেই। তো এক্ষেত্রে বলবো, যখনই আপনারা হাই স্পিডে যাবেন সবার প্রথমে আপনাদেরকে ইঞ্জিন ব্রেকটা করতে হবে। আর ইঞ্জিন ব্রেক মানে হলো আমাদের অ্যাক্সিলারেটর ঢিল দিয়ে দিলাম, আমাদের ইঞ্জিন ব্রেক হয়ে গেল। তারপরে আমরা কী করলাম, পা ব্রেক হালকা করে প্রেস করতে করতে আমরা কিন্তু এখানে হাত ব্রেকটা করলাম। আর আমি এখানে ক্লাসটা প্রেস কী জন্য করলাম না, আমি এখানে ক্লাস প্রেস এই জন্য করলাম না, যখনই আমি স্পিড থাকাকালীন আমি দেখিয়ে দিচ্ছি, এই স্পিড থাকাকালীন আমি এখন দেখা গেলো অ্যাক্সিলারেটর ছেড়ে দিলাম, দাঁড়ান, হ্যাঁ এবার আমি অ্যাক্সিলারেটরটা ছেড়ে দিলাম, এবার আমি ক্লাসটা প্রেস করলাম, গাড়ি কিন্তু আমার ফ্রি হয়ে গেল। দেখুন গাড়ি কিন্তু স্পিডটা কমছে না। এবার যখন আমি অ্যাক্সিলারেটর ছেড়ে, মানে আমি ক্লাসটা ছেড়ে দিলাম, গাড়ি কিন্তু স্পিডটা আস্তে আস্তে কমতে থাকবে, তখন আমাদের ইঞ্জিন ব্রেকটা কিন্তু কাজ করা শুরু করবে। সেই জন্য বললাম আপনাদেরকে এরকম ইঞ্জিন ব্রেকটাকে প্রথমে কাজে লাগাতে হবে, তারপরে আপনারা হাত পা ব্রেক, তারপরে আপনারা এরকম হাত ব্রেকটাকে কাজে লাগাবেন। এক্ষেত্রে দেখবেন আপনার বাইকটা থেমে যাচ্ছে, কোনো রকম সমস্যা হবে না। আর এমার্জেন্সিতেও আপনারা কী করবেন, এমার্জেন্সি বলতে কি, আপনারা হাই স্পিডে যাচ্ছেন, সামনে অনেক মানে হট করে কোনো কিছু চলে আসলো, আর আসলে তো এক চান্স আসবে না, মোটামুটি 100 হাত দূরে তো থাকবেই জিনিসটা। তো আপনাদের থামাতে হবে অতক্ষণের মধ্যে, তখনও আপনারা সেম অ্যাপ্লাই করবেন, একবারে সব কিছু ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে শুধু পা ব্রেকটা ধরবেন আর হলো হাত ব্রেকটা ধরবেন আর ছাড়বেন, ধরবেন আর ছাড়বেন ধীরে ধীরে, কিন্তু জোরে জোরে না। জোরে জোরে করলে কিন্তু পাল্টি মারা ভয় থাকবে। আপনারা ধরবেন আর ছাড়বেন, আস্তে আস্তে করবেন, কিংবা আপনারা আস্তে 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 টানতে থাকবেন হাত ব্রেকটা, দেখবেন আপনার বাইকটা কিন্তু থেমে যাচ্ছে। আশা করি আপনাদের পুরোপুরি বুঝাতে পারলাম। যদি বুঝতে পারেন বা আপনাদের কোনো কাজে আসে ভিডিওটা, অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিতে একেবারে ভুলবেন না। তো আজকের মধ্যে এতটুকুই, পিচ্ছি করে নতুন ভিডিও নেই। থ্যাংক ইউ, টেক কেয়ার, বাই বাই।